আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে তুলে ধরবো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকজনের ইচ্ছা আছে আপনার আমার কাছ থেকে ডাবল ডোর ফ্রিজ, তো একটা ডাবল ডোর ফ্রিজ আসছে, আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ। ফ্রিজ দেখাবো অনেকগুলোই মোটামুটি। আর আপনার আপনি যদি নেন আমার কাছ থেকে, আপনার সুন্দরবনও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, এবং আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তারপরে করতোয়া, আপনার ঢাকার বাইরে 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি। আপনি 50% আমাকে দিবেন, কন্ডিশনে 50% দিয়ে দিবেন, অসুবিধা নাই। আর আমরা আপনার এই ফ্রিজ গুলা দেখে আসলে এগুলো গুলশান বনানী থেকে কালেকশন গুলো করি, এর জন্য আমাদের এত অহরহ কালেকশন গুলো আসে সবসময়। তো আশা করি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। বিসমিল্লাহ বলে আমরা একটা স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ একটা দেওয়া শুরু করি। হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজটা একটু দেখাই দিই আগে। এই হলো নরমালটা, আলাদা এই পাশে দুইটা, এইদিকে আলাদা আলাদা সাইড বাই সাইড ডোর। এটার উপরে ডাবল টেকার ডাবল ডোর। এখানে একটা ইয়া না মানে সবকিছু আছে, এটা একটা ইয়া নাই। তো আমরা চাইলে এটা আমরা দিতে পারবো, এরকম আছে, অসুবিধা নাই। ফ্রিজটা এত সুন্দর কোয়ালিটি। এই যে ডিপের পোর্শনটা দেখাই দিই, একটা দুইটা তিনটা, 1 2 3 4 5, কতগুলো ডিপ, মানে একটা পুরো গরু, একটা আস্তা গরু এখানে ঢুকানো যাবে, মানে এত বড় ফ্রিজ। মানে ডাবল ডোরের এটা 585 লিটার, 600 লিটারের মতন আর কি এই ফ্রিজটা। এটা যদি কেউ নিতে চান, এই ডাবল ডোরের ফ্রিজটা আমরা একটু ভিতরে ভালো করে একটু দেখাই দিই, কারণ কাস্টমার অনেক চায় অনেক সময় ভিডিও দেখে, এর জন্য একবার ডাইরেক্ট আমরা ভিডিও সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। এই এখন আপনার এটা আপনার সাইড বাই সাইড ডোরের স্যামসাং ফ্রিজটা, কোরিয়ান কোম্পানি, স্যামসাং কোরিয়ান ব্র্যান্ডের এই ফ্রিজটা পাওয়া যাচ্ছেন আপনারা মাত্র 70,000 টাকা, না 65,000 টাকা দেয়। আমার চ্যানেল থেকে ডিসকাউন্ট মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা। 65,000 টাকা এই ডাবল ডোরের ফ্রিজটার দাম, মার্কেট প্রাইস না হলে কিন্তু 2,85,000 টাকা দাম আছে। তো এত কম প্রাইসে আমরা দিতেছি, কারণ আমরা এগুলো গুলশান বনানী থেকে সংগ্রহ করি, এর জন্য কিনতে পারি যেমন রেট দিয়ে। আমরা সীমিত, আমাদের 5 7 8 হাজার টাকা এরকম লাভ থাকে একটা বড় ফ্রিজ। যেমন একটা বড় ফ্রিজ যদি 5,000 টাকা না লাভ করে আমার তো হবে না, 2 3 হাজার 4 হাজার টাকা এরকম 1,000 টাকা এরকমও লাভ করে আমরা। যেমন আপনার আমাদের সেল বেশি, আপনার হলো লাভ সীমিত, এই জন্য আমরা সেল অনেক বেশি করে আসলে। ডাবল ডোর এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, 65,000 টাকা পেয়ে যাবেন, এবং ডিসপ্লে আছে, সিস্টেমটা অনেক ভালো। ডাবল ডোর ফ্রিজ কিন্তু এখন অনেক দাম বেড়ে গেছে আপনার। এই ফ্রিজটা আপনি যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইস 6,000 টাকা, মাত্র 6,000 টাকা। ওয়াশ করা লাগবে যদি কেউ নিতে চান, এটা অনেক আগে অর্ডার দিন, কারণ কম দামে ফ্রিজ তো পাওয়া যায় না, খুবই কম, দুই একটা করে আসে, এগুলো সেল হয়ে যায় আসলে। ভালো আছে আপনার এই ফ্রিজটা, কিন্তু আপনি এগুলো নিতে পারবেন মাত্র 5,500 টাকা করে লাস্ট। মার্সেল, ঠিক আছে, মার্সেল। এই যে লিটারটা এটা দেখায়, যেটা দাম তাহলে চলে আসবে, এটা 35,490 টাকা না কত টাকা মার্কেট প্রাইস। এটা হলো আমরা রাখবো মাত্র 26,000 টাকা, না 24,000 টাকা। আমার ভিডিও দেখে আসছে মাত্র 24,000 টাকা, একবারে নতুন, মাত্র 6 মাস ইউজ করছে এটা, না 5 মাস কয়েকদিন বলে, 10 মাস ধরি, 6 মাসে। এটা চাবিটাও আছে, এই যে পলি কাগজ এগুলো কোনো কিছু কিন্তু ওঠানো হয় নাই, একেবারে নতুন, কোনো স্পট কোনো দাগ টাগ কিছু নাই কিন্তু, আল্লাহর রহমতে। ডিপ অর্ধেক অর্ধেক 50-50 এবং 3D গ্লাস ডোর, কত সুন্দর লুকটা, ফুলের একটা ইয়া দেওয়া আছে আর কি। এটা স্ট্যান্ডটাও ভালো, এবং মার্সেল রেট, এটা কারেন্ট বিল মাত্র 100 টাকা কারেন্ট বিল আসবে। এটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইসটা আমরা মাত্র 24 করে দিলাম আমার ভিডিও দেখে আসতে। নেক্সট একটা মার্সেল দেখাবো, এই ফ্রিজটার প্রাইসটা মাত্র 14,000 টাকা, না 12,000 টাকা রাখবো আমরা, 12,000 টাকা। এত বড় ফ্রিজ, 13.5 সিফটি, 12,000 টাকা দাম। এই যে কত বড় ফ্রিজ, ওয়ালটন 1550 ফ্রিজ, 50-50 ডিপ দেওয়া ভালো লাগবে। এই যে একবার 50-50, এটা একেবারে নতুনের মতন ফ্রিজটা, একেবারে কাগজ কাগজ এখন পর্যন্ত উড়ায় নাই, যে এখনো টেপ মাইরে রাখছে। এই যে আমি দেখাই, এই এক এক আইস বক্স দিছে, তো এক এক দুই তিন চার পাঁচটা ড্রয়ার আছে। যদি এই ফ্রিজটা কেউ নিতে চান, অতি শীঘ্রই এটা অর্ডার দিয়ে, এবং ফ্রিজটা খুবই ভালো সুন্দর দেখতে, খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্বন্ধে ফ্রিজটা।
কালারটা কি অসাধারণ, এটা কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু রং মারা না। অনেকজন বলবে যে রং মারা, তা না, অরিজিনাল কালার এটা। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা 21,000 টাকা, না 20,000 টাকা করে দিলাম, মাত্র 20,000 টাকা। আচ্ছা, আরো 500 কম, 19,500 টাকা। আমার যদি কেউ মনে করেন আমাকে বলে যে ভাই এই ফ্রিজটা দেন, আপনাকে আমি এটা দিতে পারবো। যদি বলেন যে এটা এটা দেন, এটার দাম আমার কম আছে, আমি দেখাই দিলাম আপনাকে, ঠিক আছে? এটা থেকে এটা একটু বড় আর কি। তো আমার চ্যানেল দেখে আসলে অবশ্যই আমি একটু কমায় রাখবো ইনশাল্লাহ। তো নেক্সট আমরা একটা দেখাবো হিটার সিট ফ্রিজ। হিটার সিট সিলভার কালারের, একেবারে দুধের মতন সাদা ফ্রিজ, কোয়ালিটি ফ্রিজ। এই ফ্রিজটা মেড ইন জাপানি হবে। একটা লিটারটা একটু বলে দিই তারপরও, হ্যাঁ লিটার হলো 200 187 লিটার, 187 লিটার, 187 লিটারের এই হিটার ফ্রিজটা পাওয়া যাবেন আপনার 14 সিফটির না 12 সিফটির মতন হবে। এই ফ্রিজটার মাত্র প্রাইসটা রাখবো আমরা আপনার হলো 19,500 টাকা। আমরা 19 করে দিলাম, হ্যাঁ 19,000 টাকা। আচ্ছা, 18.5 করে দিলাম, 18.5। সুপার এডিশন একটা ফ্রিজ দেখাবো। এটা আপনি সেরকম এই বডি অনেক আগের ফ্রিজ হলো, কিন্তু এটা অনেক ফ্রেশ। এই যে দেখেন, আপনারা নিজেরা দেখেন যে কত দুধের মতো ফ্রেশ সাদা আছে কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন ফ্রিজ, এবং ডয়ার গুলো কত চকচকা, কোয়ালিটি সম্বন্ধে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটাও নিতে পারেন। 18,000 টাকা রাখবো আমরা, মাত্র 18,000 টাকা সুপার এডিশন ফ্রিজটা। তারপরে নেক্সট একটা সিঙ্গার ফ্রিজ দেখাবো, একেবারে দুধের মতন ফ্রেশ সাদা, ঠিক আছে, ফ্রেশ। আমরা নিলে প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমরা ওয়াশ করে দিই এগুলা। এই ফ্রিজটা প্রাইসটা রাখবো মাত্র 16,500 টাকা, 16,000 করে দিলাম, 16,000। এলজি ইনভার্টার, স্মার্ট ইনভার্টার দেখাবো, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকে এগুলো। এটা মেড ইন ইন্ডিয়া হবে। এই যে ডিপ কত বড়, নর্মালটা অনেক সুন্দর, এটা অনেক গর্জিয়াস দেখতে। এই ফ্রিজটার আপনার হলো সাইলিং দুইটা আছে, একটা একটা দুইটা। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটা প্রাইস 34,000 না 32,000 করে দিলাম, মাত্র 32,000 টাকা। এলজি এই ফ্রিজটা, এই স্টিল বডি, আজীবন গ্যারান্টি, কোনো জং পড়বে না এই বডিতে, এই ফ্রিজ গুলো। তারপরে নেক্সট একটা দেখাবো আপনার হলো প্যানাসোনিক। প্যানাসোনিক কত বড় নরমাল, যারা নরমাল বড় লাগে, ডিপ ছোট লাগে আসলে, এই যে দেখাই দিই, এই হলো ডিপ, এই হলো নরমাল, অনেক ফ্রেশ ফ্রিজটা। নিচে ডিপ, উপরে নরমাল, যাদের ডিপ বড়, ডিপ নরমাল বড় লাগে, তারা এই ফ্রিজটা নিতে পারেন, প্যানাসোনিক এটা ফ্রিজটা। এই ফ্রিজটার প্রাইস 1,67,500 টাকা মার্কেট প্রাইস। আমাদের প্রাইস মাত্র 35,000 টাকা, না 34,000 টাকা, 33 করে দিলাম, 33। তারপরে নেক্সট একটা শিপের ফ্রিজ। এটা হলো অনেক মানে মজবুত একটা ফ্রিজ, হেভি কোয়ালিটি। এই যে থ্রি ডোরের ফ্রিজটা কিন্তু অনেক গর্জিয়াস দেখতে, স্টিল বডি যেহেতু, গ্যাস কম্প্রেসার সবকিছু পারফেক্টই আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই স্টিল বডির এই ফ্রিজটা নিতে পারেন, মাত্র 25,000 টাকা, না 24,000 টাকা করে দিলাম। পরে নেক্সট একটা হিটাচি ইনভার্টার। হিটাচি ইনভার্টার এই ফ্রিজটা, এই ফ্রিজটা ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, ওখানে লেখা আছে ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। এটা কোনো কিছু ইয়া হবে না আর কি, এই ফ্যানের নরমালের গন্ধ ডিপে আসবে না, এরকম সিস্টেম করা আছে ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টারের। এটা আছে, এই ফ্রিজটার প্রাইস হলো 98,000 টাকা মার্কেট প্রাইস, 98 কত জানো? আর আমাদের প্রাইস হলো মাত্র 55,000 টাকা, 52,000 টাকা করে দিলাম, 52,000 টাকা এই ফ্রিজটা। আচ্ছা, বরাবর 50 করে দিলাম। স্যামসাং, স্যামসাং এর এই ফ্রিজটা মাত্র 14,000 টাকা, না 13,000 টাকা করে দিলাম। 13,000 টাকার এই স্যামসাং এর এই ফ্রিজটা পাওয়া যাচ্ছেন। গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে 1,00,000 টাকা পুরস্কার দেওয়া হবে। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে এই ফ্রিজটা, শার্প গ্যাস কম্প্রেসার অরিজিনাল। ডিপটা কত বড়, এই যে, এবং নর্মালটা, এটা কিন্তু আরবি লেখা আছে, এখানে কমানো বাড়ানোর সিস্টেমটাও আছে। আর এটাতে কোনো স্টেবিলাইজার ধরানো ওগুলো কোনো কিছু ইউজ করা লাগবে না। এই যে দেখাই দিই লিটার এখানে, এটা লিটার লিটার হলো 339 লিটার, মেড ইন জাপান ফ্রিজ। নর্মালটা দেখাই দিই, নর্মালটা এই যে অনেক সুন্দর। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইসটা পড়বে
19,000 টাকা না, 18,000 টাকা না, মাত্র 17,000 টাকা আমার ভিডিও লেগে। আগের ভিডিও দেওয়া ছিল 20,000 টাকা, আমি কমায় দিয়েছি কারণ আমার নিজের ইউটিউব চ্যানেল দেখে আমি কমায় কমায় আপনাকে দেওয়ার চেষ্টা করি আপনাদের, কারণ আমি সীমিত মনে করেন লাভ করে এগুলো, আমাদের এগুলো সেল বেশি হয় দেখে আপনারা কাস্টমার দুই একটা করে আমাদেরকে কিন্তু এগুলো প্রচার করে মাধ্যমে আমরা কিন্তু এগুলো বেচা কিনা করতে পারি আসলে। তো আপনারা হেল্প করেন দেখে আমরা একটু আল্লাহর রহমতে আসি, এবং আরো কয়েকটা সিরিজের কালেকশন দেখাবো আমরা। এদিকে চলে আসি এখন আস্তে আস্তে। এখানে এই দুটো ডাবল, এটা কিন্তু দেখানো হয়েছে, আপনি নেক্সট একটা ভিডিওতে দেখাই। আর তারপরে আপনাকে আমি দেখাই দিই, এটা হলো নর্মাল, এটা হলো ডিপ পোর্শন 4 ডোর, হ্যাঁ, 1,25,000 টাকার প্রাইস। পরে নেক্সট একটা দেখাই দিই, মিডিয়া কোম্পানি ডাবল ডোরের ডিসপ্লে সেন্সার, এই যেটার দাম হলো 70,000, মাত্র 65,000 টাকা করে দিতেছি, 65,000 টাকা। এই রেডি ডিজিটাল ইনভার্টারের স্যামসাং এর ফিসা দেখাবো, গোল্ডেন কালারের ডিজিটাল ইনভার্টার, উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল, নিচে হলো নরমাল এবং এলো এটার কিন্তু আপনার হলো বিদ্যুৎ বিল কম খাবে যেহেতু ইনভার্টার ফ্রিজ। এই ফ্রিজটা প্রাইসটা রাখবো আমরা মাত্র 35,000 টাকা না, 34,000 না, 32 না, 30 করে দিলাম। আমার ভিডিও দেখে আসলে মাত্র 30,000 টাকা ইনভার্টার ফ্রিজ। তারপরে এখানে 600 লিটার, 550 লিটার না 600 লিটারের মতন হবে, এটা বিরাট বড় একটা ফ্রিজ দানব। এখানে আবার ডিসপ্লে সিস্টেম আছে, এখানে পানি সিস্টেম আছে, পানি খাওয়া যাবে। এখানে এই যে সিস্টেমটা ওয়াটার ডিসপেন্সার, আবার উপরে আইস বক্সের সিস্টেম আছে, আইস খাওয়া যাবে এখানে। বিরাট বড় এরিয়াটা। এই যে পকেট, এই যে ডিপ, যে মেরিন কোরিয়া এখানে লেখা আছে। তো চলে আসবে, এটার মার্কেট প্রাইস কত, অনেক দামি এই ফ্রিজ, এই ফ্রিজটা। এই ফ্রিজটার দাম চাচ্ছে আমরা 52,000 টাকা, মাত্র 50,000 টাকা না, 48 না, মাত্র 45 কে, মাত্র 45,000 টাকায় ফ্রিজটা দিয়ে দেবো, 45,000 টাকা দিয়ে। 45,000 টাকা এত বড় ফ্রিজ পাওয়া যাবে না আপনার। তারপরে নেক্সট একটা স্যামসাং এর ব্ল্যাক কালার, 26,000 টাকা, আমরা 25,000 না 24,000 টাকা করে দিয়ে দিচ্ছি এটা, 24,000 টাকা দিয়ে দিয়ে দিতেছি স্যামসাং এর ফ্রিজ। আর আমাদের দেশি পণ্য ওয়ালটন কম্প্রেস কভার কন্ডেন্সার, 1.5 মণ কি 2 মণ মাংস আটকে, এটার ভিতরে যে বড় ডিপের ডিপ, যে গর্থ ডিপ। এবং নর্মালটা হলো এই যেটা, নর্মালটাও অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এই ফ্রিজটা প্রাইসটা 23,000 টাকা না, আমরা 22,000 টাকা করে দিলাম, মাত্র 22,000 টাকা। আমাদের কাছে কিন্তু টিভিও পাওয়া যায়, টিভিও নিতে পারবেন আপনারা। টিভি আগামী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো দেখানোর। স্যামসাং ডিজিটাল ইনভার্টার, এই ফ্রিজটা কেউ নিতে চাইলেন নিতে পারেন। এই ফ্রিজটা চাইলে আপনি অনেক সুন্দর গর্জিয়াস, এই ফ্রিজটা কেউ আপনি মনে করেন ডিজিটাল ইনভার্টার, যাদের ছোট একটু ফ্যামিলি, 2-3 জনের ফ্যামিলির জন্য এটা কিন্তু এনাফ। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা মাত্র 26,000 না 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় ফ্রিজটার দাম মাত্র। আর এখানে তোশিবা 3 ডোরের ফ্রিজটা মাত্র পাওয়া যাচ্ছে আপনার 16,000 টাকা দিয়ে। নিচে ড্রয়ার সিস্টেম, ড্রয়ার, উপরে হলো ডিপ। এই তোশিবা এই ফ্রিজটা পাওয়া যাচ্ছে মাত্র 16,000 টাকা। পরে নেক্সট একটা, এর দাম চাচ্ছি 30,000 টাকা, 28,000 টাকা হলে দিয়ে দেবো, মাত্র 28,000 টাকা। এখানে আবার ডিসপ্লে আছে, কিন্তু এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে, এখানে কমানো বাড়ানোর প্রোডাক্টটা সিস্টেম দেওয়া আছে। এটা এলজি ইনভার্টার, স্মার্ট ইনভার্টার এটা, হ্যাঁ। তারপরে এটা সেটা ফ্রিজ দেখাবো 20,000 টাকা দামের, মাত্র 18,000 টাকা করে দিতেছি, এটা 18,000 টাকা, 18,000 টাকায় ফ্রিজটা পেয়ে যাচ্ছে। ওয়ালটনের ফুল ডিজাইন, এক সাইড এবং এক সাইড আপনার হলো কালারটা, এটা কি কালার জানো, বলতে পারি না, কালারটা অনেক সুন্দর গর্জিয়াস আসলে কালারটা। আর ডিপটা যেমন, নর্মালটাও এরকম দেখার মতন, ফিফটি ফিফটি ডিপ নর্মাল। ফিশটার হলো সেফটিটা বলে দেই, এটা সেফটিটা হলো 13.5 সেফটি, মাত্র পাওয়া যাচ্ছেন আপনার 19,000 টাকা দিয়ে ফিশটা, 19,000 টাকা, আচ্ছা আর 500 কম, 18,500 দিয়ে পাওয়া যাচ্ছেন। তারপরে নেক্সট একটা তোশিবা ফ্রিজ দেখাই, তোশিবা গর্জিয়াস এবং খুবই সুন্দর এই যে ফ্রিজটা, একেবারে নতুনের মতন চকচকা দেখতে আর কি, এত সুন্দর ফ্রিজটা। এই ফ্রিজটার দাম মাত্র আমরা 20,000 টাকা চাচ্ছি, 19,000 টাকা বাটা রেট, 19,000। পরে নেক্সট একটা দেখাবো গ্লাস ডোরের, এই ফ্রিজটাকে যদি নিতে চান, বেশ কোয়ালিটি এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র
20,000 টাকা না, মাত্র 19,000 টাকা দিয়ে, 19,000 টাকা নিয়ে নিচে ড্রয়ার 1 2 3 30 কেজি অনায়াসে রাখতে পারবেন গ্লাস ডোরে, অনেক সুন্দর কোয়ালিটি গ্লাস ডোর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি, আপনি ফ্রিজটা মনে করেন দিলাম আপনাকে আমি, আপনি মনে করেন নিশ্চিন্তে চালান, কোনো যদি কাবের পান কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। আর গ্যাস কম্প্রেসার অরিজিনাল যদি না হয় আপনাকে আমি 1 লক্ষ টাকা দিব, ভিডিওতে আমি বলে দিলাম। আমার বাসার সাথে মেকারের দোকান আছে, বুঝতে ওনার কাছ পারছি। থেকে আমি আগে কিনেছি, ওনাদের হ্যাঁ। চেকআপ করে আমি আপনাদের জানাবো যে গ্যাস হ্যাঁ, কম্প্রেসার অরিজিনাল যদি অরিজিনাল না হয় আমি 1 লাখ টাকা দিব, ভিডিওতে আপনি প্রমাণ থাকবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে ভিডিওটা আপনার ইয়া হয়ে যাচ্ছে। তো আমরা মনে করেন আপনারা কমের জন্য তো আমাদের এখানে আসছেন, একটা জিনিস ভালো পাওয়ার জন্য। হ্যাঁ, একটা কাস্টমার যাতে আমি পাই নেক্সট টাইমে, এর জন্য তো নিচ্ছি। তো আপনার মনে করেন একটা জিনিস আপনি ভালো দিলে আপনি মন থেকে একটা অন্তর থেকে দোয়া করবেন, দেন আমাকে ভাই একটা ফ্রিজ দিতে অরিজিনাল, এই ফ্রিজটা আমি চালাচ্ছি খুব ভালো, সন্তুষ্ট পাইতেছি, আমরা একটা ভালো রিভিউ লিখবেন। আমরা যদি খারাপ দেই আপনি আল্লাহর কাছে বকা দিবেন, আমাকে বকা দিবেন, এবং আপনি আমাকে কমেন্ট যাবে কি ফ্রিজটা দিচ্ছেন, কারণ আপনার ভিতরে একটা খারাপ লাগবে কিনা। ইনশাআল্লাহ ব্যবহার করে ভালো পেলে ইনশাআল্লাহ অবশ্যই ডিজিটাল ইনভার্টারের ফ্রিজটা দিছি, আপনার নিশ্চিন্তে চালান, নিজের মতন করে দিছি, আপনার ভাই হিসেবে জান। আর এখানে আমরা নতুন ফ্রিজ গুলো দেখা দিচ্ছি, যে নতুন মার্কেট প্রাইস 47, 2000 ডিসকাউন্ট 45,000 টাকা আপনার কোম্পানি রেট, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 30,000 টাকা, না মাত্র 29,000 টাকা দিয়ে দিব, 29,000 নতুন প্রোডাক্ট কিন্তু এগুলা। আর আমার থেকে যদি কেউ গ্যারান্টি নিতে চান 10 বছরের, তাহলে আপনার 45,000 টাকাই পড়বে, 45,000 পড়বে, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিয়ে দেবো। আর যদি 7 দিন সার্ভিস ওয়ারেন্টি নেন তাহলে মাত্র 29,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। হয়তো আপনি যেটা বলবেন ওইটাই রাখবো আর কি। এখন আপনার এইভাবে নেওয়ার থেকে আপনার 45,000 টাকা দিয়ে নেওয়ার থেকে 29,000 টাকা নিয়ে ভালো, কারণ এটা যেহেতু নতুন ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 10 বছরের কম্প্রেসার কিছুই হবে না আল্লাহর রহমতে। এই ফ্রিজ গুলো আমরা কোয়ালিটি গুলো দেখাই দিলাম আর কি, নতুন এগুলা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ। তারপরে আমরা এখানে দেখাবো কম দামের ফ্রিজ কয়েকটা। ইউরোটেক একটা 13,000 টাকা দামের ফ্রিজ, মাত্র 12,000 টাকা আমরা রাখতেছি, 12,000 টাকা, 12,000 টাকা দামের এই ফ্রিজটা পাওয়া যাচ্ছে না আপনার ইউরোটেকের, খুবই সুন্দর বাহিরের মাল। তারপরে আমরা এখানে একটা ডিপ দেখাই দেবো, ডিপ ফ্রিজ। এই ডিপ ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ডিপ ফ্রিজটার প্রাইস 9,500 টাকা, মাত্র আমরা 9 করে দিলাম, 9,000 টাকা, 9,000 টাকা রাখবো, 9,000 টাকা ডিপ ফ্রিজ সিঙ্গারের, 138 লিটার না, 138 লিটারের। পরে নেক্সট একটা তোশিবা দেখাবো, এটার দাম আমরা 25,000 টাকা না, 22,000 টাকা না, মাত্র 20,000 টাকা করে দিলাম, 20,000 টাকা, 20,000 টাকা দামের এই তোশিবা, এত বড় ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে 1 লক্ষ টাকা জরিমানা দেয়। তারপরে নেক্সট একটা শার্পের দেখাবো, 24,000 টাকা না 25,000, 25,000 টাকা দিয়েছিল, 24,000 টাকা না, মাত্র 20,000 টাকা দিয়ে দিব আমরা, 20,000 টাকা, এত বড় ফ্রিজ। আচ্ছা আরো 1,000 কম, 19,000, 19,000 দিয়ে দিলাম এই ফ্রিজটা, মাত্র 19,000। নেক্সট তো সিবা 17,000, আমরা 16,500 টাকা রাখতেছি, 16,500, 16,500। পরে নেক্সট 13,000 টাকা ওয়াইলপুল, মাত্র 12,000 টাকা রাখবো আমরা, 12,000 টাকা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 12,000 টাকা দামের এই ফ্রিজটা, ওয়াইলপুলের এই ফ্রিজটা মাত্র 12,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ও অতি দ্রুত অর্ডার করবেন, কারণ কম দামি ফ্রিজ গুলা প্রোডাক্ট গুলা পাওয়া যায় না আসলে। এখানে একটা শার্পের ব্র্যান্ডের ফ্রিজ, শার্পের ফ্রিজটা আমরা 25,000 টাকা না, 22,000 টাকা না, মাত্র 21,000 টাকা করে দিলাম, 21,000 টাকা, 22 না 21,000 টাকা জান, 21,000, এত বড় শার্পের ফ্রিজ 21,000 টাকা। তারপরে এখানে একটা দেখাবো, এটাও শার্প, এটার দাম 25,000 টাকা না, 24,000 টাকা না, মাত্র 22,000 টাকা। এত বড় ফ্রিজ, আসলে এত বড় ফ্রিজ কেউ আগে আগে কোনো সময় এত কম দামে ফ্রিজ কেউ আসলে দেয় নাই। তো এগুলো শার্পের ফ্রিজ অনেক হেভি জাপানি ফ্রিজ, এটা মাত্র আমরা 22,000 টাকা রাখতেছি, ওকে, অনলি 22,000 টাকা। তারপর নেক্সট এইটা ফ্রিজটা দেখা দিব, মাত্র 13,000 টাকা না, 12,000 টাকা না, 11,500 টাকা দিয়ে দিলাম ভাই, 11,500, আচ্ছা 11 দিয়ে দিলাম, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ফ্রিজটার দাম। নেক্সট একটা ফ্রিজ দেখাবো তো সিবা, 19,000 টাকা, আমরা 18,500 টাকা রাখবো, 18,500, ওয়াশ করে দিব, যেটা নেন ওয়াশ করে দিব। এলজি সুপার এক্সপ্রেস কুল, এই ফ্রিজটার দাম 14,000 টাকা, মাত্র 13,500 টাকা করে দিলাম, যান লাস্ট 13,500 টাকা, এই যে নর্মালটা 13,500 টাকা। এত কম দামের এলজি ফ্রিজ পাওয়া যাচ্ছে না, এত সুন্দর ব্র্যান্ডের ফ্রিজ, মাত্র 13,500 টাকা। শার্পের এখানে একটা ছোট, এই মরিচার আমার ঝাল বেশি, ঠিক আছে, শার্পের দিয়ে মার্কেট প্রাইস 49,000, মাত্র গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজটা প্রাইস রাখতেছি আমরা 18,000 না 17,000 না, মাত্র 16,000 টাকা দিয়ে দিব, এই 16,000 টাকা।